দাদা ভিডিও কিন্তু শুরু হয়ে গেছে। আরে আগে বলবি তো, আমি তো এই আর কি মানে ওই টিকটক টিকটক করতেছিলাম আর কি। হোয়াটস আপ টিউবার্স, ইটস মি ইওর বয় দেবরাজ অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। সো গাইস, আজকে আমরা এমন একজন সেলিব্রিটিকে নিয়ে কথা বলবো মানে যে এত পরিমাণে নেকায়, তার নেকানো দেখলে করোনাও লেজ তুলে পালাবে। তো চলো শুরু করা যাক। বাহ, এই আপুকে আমাদের দেশে নিয়ে আসা উচিত। আমাদের দেশে যে পরিমাণে এখন বিদ্যুৎ বিল বাড়তেছে, ফ্রিতে হাওয়া দিবে আপু। বিদ্যুৎ বিল খরচ করার কোনো দরকারই নাই, সিম্পল। হ্যাঁ আপু, আমি বুঝছি আমি তোমাকে রোস্ট করতেছি, তাই তুমি আমাকে রাগ দেখাচ্ছ, কিন্তু আপু আমি এই দিকে, তুমি ওই দিকে কি দেখতেছো আপু বলতো? মানে বুঝলাম না, আমি এখানে ওইখানে কি দেখে? মানে আমি এখানে ও এখানে, মানে ম্যাথের ইকুয়েশনটা কি? মানে কেমনে সম্ভব? মানে কেমনে কেমনে? আহারে কি দুঃখ, কি কষ্ট, কি অ্যাক্টিং! অস্কার, কেউ অস্কার ছুঁড়ে মারোকে। ঠিক এই হয় যখন তোমার বাড়ির লোক জানে না তুমি কি করো, ঠিক আছে? মানে কাকুর মান সম্মানের গামছা খুলে দিছে। Báilame como si fuera la última vez y enséñame ese pasito que no sé, un besito bien suavecito, bebé. Taqui taqui, taqui taqui rum. এ মা, দিদি মনে হয় পাগল হয়ে গেছে, মা পাবনায় কল দাও। ঢুলু ঢুলু চোখে চায়, কত কি যে বলে যায়, যেই না হেসেছে সেই তো ফেসেছি আমি মাঝ গঙ্গা। সত্যি আপু, বিশ্বাস করো, তোমার এই নেকাপনা দেখে না আমার সত্যি গঙ্গায় ডুবে মরতে ইচ্ছা করতেছে, কিন্তু তা আমি পারতেছি না। কোয়ারেন্টাইন কবে শেষ হবে? বন্ধ কর ভাই, বন্ধ কর, আমি আর নিতে পারতেছি না। মানে আমি কি দেখতেছি, আমি মানে কি দেখতেছি আমি? বন্ধ কর, আমি আর নেই, বন্ধ কর। দাদা আরেকটা আছে, দাদা দাদা প্লিজ, দাদা এটা একটু দেখে যান দাদা প্লিজ, আরেকটা আছে লাস্ট। আচ্ছা কই, দেখা দেখি। আমতলে হুমড়ো পলে চালে দূর থেকে কিস দিলাম তুলে নেও গেলে বৃষ্টি পরের ফুটা পুরকুশ মাথা দিয়ে দরজা খুলে দেখুম যারে তারে করুম বিয়ে বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক তোমার সাথে গল্প করবো আমি সারা রাত। আরে আপু, তুমি এমনিতে ভাইরাল, আবার প্রত্যয়নের পাবলিসিটি কোনো দরকার আছে তোমার বলো তো? মানে আরো কত ভাইরাল হইতে চাও? সো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা পুরোপুরি বিনোদন পারপাসে বানানো, তাই দয়া করে কেউ সিরিয়াস হবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর এই যে নিচে সাবস্ক্রাইব বাটনটা আছে না, ওখানে ঝাড়ু ছুঁড়ে মারেন বা মোমবাতি, আমার ক্লিক হওয়া চাই, ঠিক আছে না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।